আজকে আমাদের হাঁসটা এই পাখায় এবং এই পায়ে ব্যথা পাইছে। আমাদের হাঁসটা ওই বাঁশের কোনায় যে ফাঁকাটা আছে ওই ফাঁকার ভিতরে পাও ঢুকে গেছিলো। পাও ঢুকে ওইখানে সকাল থেকে প্রায় অনেকক্ষণই ওইখানে আটকা ছিল, কেউ দেখে নাই। ছাদে এসে পরে দেখি যে এই অবস্থা। পরে এখন আমরা এগুলো ছুটাইলাম। পায়ে ভালোই ব্যথা পাইছে, পাখায়ও ব্যথা পাইছে। এখন আমরা এগুলা ছেড়ে দেখি ঠিক মতো হাঁটতে পারে কিনা। এটা ধরছি দেখে ছেলে হাঁসটা কেমন করতেছে আপনারা দেখেন। ছেলে হাঁসটা পাগল হয়ে গেছে, এটা ধরছি দেই। তো এটার ভিতরে আমরা কিছু হলদি বা মরিচের গুঁড়া লাগিয়ে দিলে এগুলা ঠিক হয়ে যাব। তাছাড়া এটা একটু ওষুধ খাওয়াইলে ঠিক হয়ে যাব। তো আমরা এটা ছেড়ে দেখি ঠিক মতো হাঁটতে পারে কিনা। মনে হয় যাতে ঠিক মতো হাঁটতে পারবে, মনে হয় ঠিক মতো হাঁটতে পারবে। এটা আবার বসে রয়েছে। হাঁসটা পায়ে ভালো ব্যথা পাইছে। আমাদের হাঁসটা খুব জলদি ডিম পারবে। এদের হাঁসগুলোর চলাফেরা ব্যবহার দেখে মনে হইতেছে খুব জলদি এগুলো ডিম পারবে। আমরা হাঁসগুলোকে আজকে ভাত দিছিলাম পানি দিয়ে খাওয়ার জন্য। কিছুটা খাইছে, বাকিটা রয়ে গেছে। এগুলো এখন ফালাই দিতে হবে। ফালায় না দিলে আমরা যদি এটার ভিতরে পানি দেই তাহলে পানি দেওয়ার কারণে খাবারটি আবার খাইতে পারে। তো আমরা আগে এটার ভিতরে কিছু পানি দিই, দেখি হাঁসগুলো খায় কিনা। আমরা দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলো সব মিটিংয়ে আসছে। খুব শীঘ্রই ডিম পাবো এগুলো থেকে আমরা। তো আমরা এটার ভিতরে এখন পানি দিয়ে দিই। এই পানি দেওয়ার কারণে হাঁস ভালোভাবে। আমার এখানে পানির দেওয়ার বাটিও আছে আলাদা। আমরা দেখি হাঁসগুলা, আশা করি হাঁসের কোনো সমস্যা হইব না, কারণ তেমন একটা ব্যথা পায় নাই। ব্যথা পাইলে হাঁটতে পারতো না, কমই ব্যথা পাইছে। আমাদের হাঁসের পাশের রুমেই আছে আমাদের টার্কি পেয়ারটা, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে টার্কি মাদিটা এখানে ওমে বসছে। এটা ওম গেলে সম্ভবত আবার ডিম দিবে। ওম গেলে এটা এখানে ওমে আছে।